बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु आलाइकुम कलरफुल थेके आमी सामिया लाइवे चले एलाम आजके कि करछो आजके पछंदेर पोशाक सब निये हाजिर इनशाल्लाह आमरा होच्छे दुपुर तीनटा लाइवे सबाइके पेये जाबो एखन पर्यन्त आमी देखी नोटिफिकेशन आसछे किना जदिओ खुबी कष्टे अच्छा वेलकम वेलकम आशा अपु वालेकुम सलाम अपु लुत्फो नहाल लिमा अपु आयशा सिद्दीका अपु केमन आछो आलहामदुलिल्लाह भालो आछि जिन्ना तारा हनीफ वालेकुम सलाम अपु नाजू अपु आजके खूब सुंदर पोशाक किन्तु तारातारी चले आसेन आमी जानी प्रत्येक दिन ही सब अपुरा वेट करे जे आजके कि नतून थाकबे आजके कोनटा निते पारबो যার যেটা ভালো লাগে অর্ডার করবেন কিন্তু একটু তাড়াতাড়ি একটু বলে রাখি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মোটামুটি আর কি কাহিনী তো হয়েই যায় আচ্ছা আপু কেমন আছেন জেনিফার আপু আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু এত বলে হিজাব নিয়ে আসতেছে বলো তো এগুলো আমার দেখান লাগবে अच्छा ये के रुबाइयत देख रुबाइयत के दिए तो हिजाब देखाते पारो तुम ओ कॉस्मेटिक्स कर ना ओके दे हिजाब देखाओ आमाके दिओ ना अच्छा से एरकम करे काधे करे निये आसतेछे सब हिजाब एत गुलो आमार देखानो पसिबल ना वाओ आपू खूब सुंदर आजके आजके एटार नाम कि बोलें देखि देखि कोन आपूदेर नाम मने आछे देखि कोन आपू आजकेर एई पोशाकेर नामटा बोलते पारे आजके आमी पोरे आछि रोज पिंक एत सुंदर आमार पछंदेर एकटा माने वन अफ द फेवरेट একটা কালার যেটা হচ্ছে রোজ পিঙ্ক এটা আমার খুব পছন্দের একটা কালার এটা পরে আমি হাজির এবং এটা আমার মন ভালো করে দেওয়ার মতো একটা কালেকশন এক কথায় মন ভালো করে দেওয়ার মতো একটা পোশাক তার মধ্যে কালার মানে তার মধ্যে ডিজাইন এবং কালার দুটেই হিট আচ্ছা আপু তিনটায় মোবাইলে এলাম আপু কয়টা কালার আচ্ছা নামটা আমি জিজ্ঞেস করেছিলাম একটা আপু জান্নাতুল ফেরদৌস দীপা আপু কিন্তু নাম অলরেডি বলে দিয়েছে তারপর আমি অনেকের কাছে আমি নাম জানতে চাই কি নাম এই পোশাকের কি নাম এই পোশাকের কে বলতে পারবে কি নাম আপু প্রিয়া পড়েছো আজ আচ্ছা शुरू करें आपु तुम कैमन इस्मात आपू अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह भालो आछी ओ प्रिया तुम कोथाय ओ अच्छा दीपा आपू आतिका आपू लिखे प्रिया ओके तायेबा नासिर तालुकदार लिखे प्रिया जन्नातुल आईरिन आपू लिखे प्रिया शार्मिन मिमी आपू लिखे प्रिया हाँ आज के किन्तु आमी प्रिया पड़े आछी आमी जानी ना आमी जेमन एइखाने कलर किन्तु अन्यरकम देखते पाच्छी एंड आमी सामना सामनी कलर किन्तु अन्यरकम देखते पाच्छी ठीक आछे एबं आमी सामना सामनी जे सुंदर कलरटा पड़े आछी कलरटा एकदम रोज पिंक जेटाके बोले गोलाप पिंक जेटाके बोले खुबी सुंदर कलरटा खुबी सुंदर एक कथाय ओके अच्छा आमी जानी ना जे एटा अरे मीम मीम कोई नाओ नीचे हमें दिए दिलाम ठीक है सेम अच्छा पिंक रोज अबाया गुलाबी क्वीन आज के खूब सुंदर अच्छा आज के पड़े आज प्रिया प्रिया जारा जारा एर आगे पाननी तादेर जन्नो प्रिया जारा जारा पेयेछेन सत्यि कथा लाकिली एर आगे आमरा तीनटा प्रिया करेछिलाम ताई ना तीनटा कलर कम्बिनेशने प्रिया छिलो आजके फोर्थ चार बारेर मतो प्रिया एलो प्रिया आसले पछंदेर एकटा पोशाक आमार अनेक बेशी पछंदेर एकटा डिजाइन एटा जेटार हाफ बडी पर्यन्त एकटा प्रिंट दिया थाके तारपरे पुरो बडीते एरकम कुचि दिया थाके एंड हच्छे पुरोटा एरकम कुचि कुचि दिया थाकबे एंड भेतरेर पोर्शनटा किन्तु एरकम कोरियान डबल जर्जेट दिए हच्छे प्रिंट करा थाके ठीक आछे आमी एकटु देखाई भेतरेर पोर्शनटा हच्छे एरकम एकटा प्रिंट थाकबे उपरे हच्छे एई पिंक कालारेर
পুরো বডিটা থাকবে। আপনি যখন হাঁটবেন এমনিতেই এই পোরশনটা হচ্ছে দেখা যায়, ঠিক আছে। আর এই জায়গা থেকে হচ্ছে সুন্দর কুচি সেট করা থাকবে, এই জায়গায় হচ্ছে একটা ট্যাসেল ঝুল থাকবে। আমি এটাকে খুলে এরকম, আমার কাছে এরকম ভালো লেগেছে, আমি এভাবে পরেছি। আপনারা চাইলে এটা সেটিং হিজাব সুন্দর করে পরতে পারবেন। আজকে আমি প্রথম কালেকশন দেখাচ্ছি প্রিয়া, ওকে। প্রথম কালেকশন হচ্ছে আমাদের প্রিয়ার, এবং এরপরে আমরা নেক্সটে চলে যাবো, বাট হিট কালেকশন নিয়ে প্রথমে হাজির। আচ্ছা, একটু আমি প্রিন্ট দেখাবো। এই প্রিন্টটা দেখে না আমার সত্যি কথা একটু পাগল পাগল লাগে, এত সুন্দর। গোলাপের রাজ্যে থাকবেন, ঠিক আছে, গোলাপের রাজ্যে। আমি একটু আগে প্রিন্টটাতে আসি, আপনাদেরকে আমি প্রিন্টটা দেখাই। আমার প্রিন্টটা খুব পছন্দের একটা প্রিন্ট, এটা একটু দেখে নেন। এরকম গোলাপ গোলাপ ফুল থাকবে, ঠিক আছে, গোলাপ গোলাপ ফুল থাকবে এটার সাথে। আমি একটু কাছে থেকে আগে গোলাপ প্রিন্টটা দেখাইনি, আপু খুব খুব পছন্দের একটা বোরখাব। আচ্ছা, অবুজ বালিকা, ওয়ালাইকুম আসসালাম আপু, হাই আপু, লেট করে ফেলাম আপু, আমি তো লেটে আসছি, তুমি আমি সমানই আসি। আচ্ছা, প্রথম কালেকশনের আমি প্রিয়ার প্রিন্টটা দেখাচ্ছি। এটা কিন্তু কোরিয়ান ম্যাটেরিয়াল, বডি শো করবে না, লাইট ওয়েট, হালকা হালকা লাইট ওয়েট। প্রিন্টটা আগে দেখে নেন, কি সুন্দর না আপু, অ্যাক্টিভ। ইয়েস বালিকা, টাইমলাইনে শেয়ার ডান করেছি গোলাপি আপু, রুবিনা আপু থ্যাংক ইউ সো মাচ, আসলে আপনারা না থাকলে আমি কাজই করতাম না। আচ্ছা, এটা হচ্ছে টাইমলাইনে সবাই একটু শেয়ার করে দেবেন। এটা হচ্ছে ভেতরের প্রিন্টটা, আমরা প্রিন্টটা আগে প্রথমে ক্লোজলি প্রিন্ট দেখে নিব। আমার মনে হচ্ছে না গোলাপের রাজ্যে আমি বসে আছি। ইস, কি যে সুন্দর! আমি জানি না ক্যামেরাতে আপনারা কে কি দেখছেন, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর একটা আমরা গোলাপ প্রিন্ট নিয়েছি। মাল্টি মাল্টি, মানে হালকা হালকা কালারের গোলাপগুলো, পিঙ্ক পিঙ্ক, তারপর হচ্ছে তারপর অফ হোয়াইট, গ্রিন, তারপর একদম হচ্ছে একটা মানে হট পিঙ্ক টাইপের, এরকম টাইপের হচ্ছে প্রিন্টটা থাকবে। আচ্ছা, এটার উপরের ডিজাইনটা দেখেন, উপরের ডিজাইনটা হচ্ছে এখান থেকে সুন্দর কুচি থাকবে। যারা একটু ডিফারেন্ট টাইপের বোরখা চান অবশ্যই এটা পারচেস করবেন। আর ওপর থেকে হচ্ছে এরকম ছোট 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 কুচি থাকবে, অ্যান্ড হচ্ছে গলাতে হচ্ছে এরকম পাইপিং করা থাকবে। হাতার পোর্শনটা হচ্ছে রাবারি হাতা দিয়ে একটু হালকা এই প্রিন্টটাকে অ্যাডজাস্ট করে দিয়ে এখানে রাবারি হাতা করে দেয়া আছে। এই হচ্ছে আমাদের ফ্রন্ট ভিউ, এই হচ্ছে আমাদের ফ্রন্ট ভিউর প্রিয়া। প্রিয়ার ফ্রন্টটা দেখে দিলাম, ব্যাকে প্লেন, আমি যেটা পরে আছি ব্যাকটা কিন্তু প্লেন থাকবে, ওকে, ব্যাকটা প্লেন থাকবে, আর ফ্রন্টটা হচ্ছে এই ডিজাইন থাকবে। খুবই সুন্দর আজকের কালার কম্বিনেশন প্রিয়ার। আজকের এই প্রিয়া 50, 52, 54, 56 and 58, ঠিক আছে, 50, 52। আমি তোমাকে একটুখানি, এই হচ্ছে আপু এই প্রিন্টটা সালিমা আনো, কিছু আপুরা থাকবে সবসময় এই প্রিন্টের সালিমাটা চাবে, সবগুলার সালিমা চাই। আচ্ছা, এই হচ্ছে আজকে আমাদের প্রিয়া, অদ্ভুত সুন্দর, যে কোনো দাওয়াতে পড়তে পারবেন, যে কোনো সময় পড়তে পারবেন, পিকনিক অনুষ্ঠান সব জায়গায় করতে পারবেন। ইভেন আপনি যদি রাফ ইউজ করতে চান, যে আমি অফিস করবো এটা পরে, অফিসে যেতে পারেন যে কোনো জায়গায়, যারা ভার্সিটিতে পড়েন, ভার্সিটিতে বোরখা পড়েন, তারা এটা পরে যেতে পারবেন। খুবই সুন্দর একটা মানে প্রিন্টের মধ্যে আজকের এই প্রিয়াটা রয়েছে। এটার ফুল দুবাই চেরি অ্যান্ড কোরিয়ান ডাবল জর্জেটের মধ্যে রয়েছে, এবং এটার ফুল সেট রয়েছে, কিন্তু সাথে রয়েছে সেটিং হিজাব। ও মা, এর সাথে বেল্ট আছে, প্রিন্টের বেল্ট রয়েছে। আচ্ছা, প্রিন্টের বেল্ট থাকবে, অনেকেই আছে বেল্ট পরতে পছন্দ করে, তাদের জন্য বেল্ট কিংবা ব্যাগের সাথে দিবেন, আমাকে একটু ব্যাগের সাথে দিয়ে দেখাবো। আচ্ছা, এটার সাথে হচ্ছে নিকাব রয়েছে, ফুল সেট থাকবে আজকের এই সুন্দর প্রিয়ার, ফুল সেট থাকবে আজকের এই সুন্দর প্রিয়ার। আজকের প্রিয়াটা 50 থেকে 58 পর্যন্ত আপুরা পাবেন, এবং একটা পাশে কিন্তু চেন, মানে চেন দিয়ে জাস্ট পকেট করা থাকবে, ওকে। এই যে আজকের প্রিয়াটা দেখে নেন, খুবই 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 সুন্দর আজকের প্রিয়াটা। সো আজকের প্রিয়া 50 থেকে 58 পর্যন্ত আপনারা পাবেন। এবং মিম যেটা করলো, খুব সুন্দর একটা কাজ করলো, ব্যাগের সাথে নিয়ে আসছে, দেখাই দিই আমি যেটা করি আর কি ব্যাগের সাথে, আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে
এরকম ব্যাগের সাথে এই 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 ঝুলটা লাগাবেন, ভালো লাগে না? খুব সুন্দর। আচ্ছা, সো এই হচ্ছে আমি যখন হাঁটবো এরকম সরে সরে যাবে, এন্ড হচ্ছে এরকম ব্যাগের সাথে এই ঝুলটা থাকবে। সো যারা ব্যাগে লাগাতে চান ব্যাগে লাগাতে পারবেন, এখানটায় দিতে পারবেন। আজকের প্রিয়া এর আগে যে দাম ছিল এখনো তাই দামই রয়েছে, যদিও আমাদের কাপড়ের দাম অনেক বেশি বেড়ে গেছে, তারপরেও কিন্তু এখন পর্যন্ত আপনারা পাচ্ছেন, ঠিক আছে? এই প্রিয়াটা আমি হচ্ছে বেশ কিছুদিন আগে করতে দিয়েছিলাম, এটা চলে এসছে। তো যারা যারা প্রিয়ার জন্য ওয়েট করছিলেন নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে, খুব তাড়াতাড়ি করে কিন্তু প্রিয়া বুক করতে হবে, আগেই বলে রাখি, প্রিয়া বুক করতে হবে আগে আগে, নাইলে কিন্তু মানে কিছু জানি না। আজ আমার ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম প্রিয়াপুরে, একটা আপু জানতে চেয়েছে কোথা থেকে নিয়েছি, তোমার পেজের কথা বলেছি। আজকে যে দেখবা, ও আচ্ছা দেখাবা, এটা ভাবিনি। হ্যাঁ, যে আপুকে বলেছেন, যে ভাবিকে বলেছেন, ভাবি আজকে দেখবে, দেখে বলো এই তো প্রিয়া পেয়েছি। তো আজকে সেই সুন্দর প্রিয়া 50 থেকে 58 পর্যন্ত আপুরা আজকে পেয়ে যাচ্ছেন। আগের দামি প্রাইস কত? 1850। সিরিয়াসলি 1850 কি বলতো সত্যি? কত ছিল আমার মনে নেই, 1850 বলো না, বলো। আচ্ছা, এটা 1750 ছিল কি হিসাবে আমি জানি না, এটা 1750 টাকার গোর্খা, মিনিমাম তো 2200-2500 টাকার গোর্খা আপু, সেটা 1700 টাকার গোর্খা ছিল। আমি জানি না এটা কেন দিছিলাম, মাথায় কি আসছিল আমি জানি না। সো এটা 1700 টাকা করেছিলাম যখন কোন একটা অফার টফার দিয়েছিলাম প্রথমবার, তারপরে থেকে এটার দাম 1750 হয়ে গেছে। তো 1750 টাকায় আজকের এই প্রিয়া পাবেন রোজ পিঙ্ক কালারের খুব সুন্দর সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে। এবং সবচেয়ে যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের কিন্তু লম্বা থাকবে, প্রত্যেকটা বোরখার লম্বা থাকবে 50 থেকে 58 পর্যন্ত, 50, 52, 54, 56, 58 এবং এগুলোর বডি কিন্তু আমাদের ফ্রি করা থাকে, 48 ফ্রি করা থাকে। যদি মনে হয় আপনি বেল্ট দিয়ে পরবেন, যদি মনে হয় আপনি একটু টান দিয়ে শেপ করে নিতে পারেন, আর যারা আমার হেলদি আপুরা আছেন তাদের জন্য 48 কেন, আপু 50, 52 লাগে, কিন্তু এত তো সম্ভব না, এই জন্য 48 আমরা লাস্ট বডি করি, ঠিক আছে? আচ্ছা আপু, অন্য কালারের কথা আর জিজ্ঞেসই করো না আপু, প্লিজ। এই বোরখাটা যদি না নাও, মানে যাকে পরা দেখবা তখন তোমার মনে হবে তুমি মিস করেছো। আমি জানি না যে মানে যদি এরকম হয় যে বোন নিয়েছে তুমি নাও নাই, পরে দেখবা। আচ্ছা, এটা হচ্ছে 50 থেকে 58 প্রাইস, কিন্তু 1750 উইথ হিজাব, নিকাব, বেল্ট, এন্ড হচ্ছে এরকম ডাবল পার্টির কুচি করা, এত সুন্দর, এত সুন্দর প্রিয়া। ওকে, সো আজকের প্রিয়াটা আমরা রোজ পিঙ্ক কালারের মধ্যে করে দিলাম, 50 থেকে 58 আপুরা আজকে পেয়ে যাবেন। ওকে, খুবই সুন্দর, এক কথায় মানে অসাধারণ কিছু কালার আছে না সেরকম কম্বিনেশন। আপু ব্যাগের দাম বলো দীপাপু, ব্যাগটা বহুত পুরানো আমার বাসায়, বিশ্বাস করবা কিনা আমি জানি না, আমার বাসায় একটা তাক আছে শুধু ব্যাগের, আমি আমার ব্যাগের খুব মানে ফ্রিক, আমি খুব ব্যাগ ইউজ করি, বাট এইখানে শুটের সময় আমি একটা ব্যাগও আনতে মনে থাকে না, এই অফিসে এই ব্যাগটা থেকে এটা দিয়েই চালাই দিই। অনেকে চিন্তা করবো আজকে 2 বছর যাবো দিয়ে একটা ব্যাগে দেখি কি কৃপন, আসলে বিষয়টা ওরকম না, মানে আমার নিয়ে আসতেও ভুলে যাই, বুঝছো? তোমরা এই ব্যাগটা আসলে অনেক অনেকবার দেখেছ আমাকে শুটে, এবং সবসময় দেখো, কারণ আমি অফিস থেকে শুটে যাই, এখানে এসে শুট করে আমার বাসা থেকে কিছু আনতে মনে থাকে না। আচ্ছা, এই হচ্ছে আমাদের আজকের খুব সুন্দর প্রিয়া। আপু পরি দেখাও, শাইলা রানু আপু, আপু পরি কোথায় পাবো, কোথায় পাবো পরি? আচ্ছা দেখো, একটা স্ক্রিনশট নিয়ে দাও, সুন্দর না এটা? প্রাইস কিন্তু 1750 উইথ হিজাব নিকাব সবকিছু, এরকম ডাবল পার্টের একটা বোরখা আপু, হিজাব নিকাব দিয়ে, বেল্ট আলাদা করে, সবকিছু দিয়ে এত সুন্দর কালেকশন 1750 টাকায় আপু, আসলে ডিফিকাল্ট। এরপরের মানে প্রোডাক্ট গুলো আসলে আসলেই অনেক দাম বেড়ে যাচ্ছে, এখন এটা হয়তো আমি আগে করতে দিয়েছিলাম দেখে এটার প্রাইস এটাই আমরা দিতে পারলাম। খুব সুন্দর, ট্রাস্ট মি খুবই সুন্দর, এন্ড এটা কম্বিনেশনটা যে এত প্রিটি এটা মানে না বলার না, আমি হয়তো আমার বেশি বলছি, সেটা বলতে আপু এত কেন বলছে, আমি এত কেন বলি, যেটা আমার বেশি ভালো লাগে এটা আমার বলতে ইচ্ছা করে, কি করব। আচ্ছা আপু, তোমায় খুব সুন্দর লাগছে আপু, সুন্দর পোশাক গুলো পরলে এমনিতেই আসলে সুন্দর লাগে। তো লাস্ট প্লিজ স্ক্রিনশট দিয়ে দাও, একটা পাশে পকেট থাকবে, পুরো বোরখাটা আরো একবার দেখে নাও, ফ্রন্ট থেকে এরকম
খোলা থাকবে ভেতরের পার্ট রয়েছে উপরের পার্টটা এটা থাকবে এন্ড এখান থেকে কুচি ব্যাক পোরশনটা প্লেন থাকবে হাতাতে হালকা কুচি থাকবে রাবার দিয়ে কুচি না রাবার টাইপের থাকবে ওকে সো এটার 50 থেকে 58 আপুরা পেয়ে যাবেন 1750 ওকে ক্লিয়ার ডান লাস্ট স্ক্রিনশট দিয়ে দেন পেজে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলবেন আজকের এই সুন্দর প্রিয়া ওকে চলে যাই আমাদের নেক্সট কারণ আজকে আবার হিজাবও দেখাতে হবে কালকে হিজাব কেউ পান নাই আমি খালি একবার মেসেজে ঢুকে দেখি ডানে ঢুকে দেখি খালি সবাইকে লেখা সরি সোল্ড আউট সোল্ড আউট কালকের হিজাব কালকের মতো আরো হিজাব আছে আমি আসলে একদিনে সব দেখাতে পারি না এখন এতক্ষণ বড় লাইভ করা যায় আপু আচ্ছা এটা শেষ মাশাআল্লাহ কালার কম্বিনেশন আপু মিথু তারকদার আপু এটার পার্পল কালারটা আমার আছে হ্যাঁ এটা পার্পল করেছিলাম আমরা এখন দিয়েছি এটা আমি একটু কালার কালার করতে ভালো লাগে মানে প্রিয়ার হচ্ছে একটু এই টাইপের কালারগুলো আমার কাছে ভালো লাগে আপু পরি চাই ঠিক আছে পরি ট্রাই করব আপু আপু আমাদের অর্ডার রিটার্ন হয়ে গেলে যারা নিতে পারে আল্লাহ কালকে 20টা প্রোডাক্ট ইনটেক রিটার্ন আসছে 25টা মিম কালকে আমাকে এসে বলতেছে আপু মানে পাঠাও থেকে 25টা প্রোডাক্ট ইনটেক রিটার্ন মানে খুলেও নাই মানে নেয়ই নাই প্লিজ আমাদের আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আপনারা অর্ডার করে একটু ফোনটা ঠিক রাখবেন পাঠার সাথে কমিউনিকেট করে অবশ্যই প্রোডাক্টটা নিয়ে নেবেন আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে এরপরে কিন্তু বিকাশ অপশন করে দিব যদি কালারফুল থেকে নিতে হয় বিকাশ করবেন তারপরে প্রোডাক্ট পাবেন এই ধরনের ঝামেলাতে আমাকে ফেলবেন না ঠিক আছে আমি চাই না আপনাদের সাথে এতটা রুড হই এরকম করি সেরকম করি অন্যান্য অনেক পেজের মতো অর্ডার নেই শুধু তারপরে 10 দিন পরে দিব এরকম কোন অপশন কিন্তু কালারফুলে নেই সো একদম ঢাকার বাইরে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি টাকা ছাড়া সো আপনারা একটু কোঅপারেট করবেন আমাদের কিন্তু আগে বিকাশ ছিল আমি সেটা বন্ধ করে দিয়েছি আপনাদের জন্য কিন্তু আপনারা যদি এরকম করেন সবার জন্যই কিন্তু এটা ডিফিকাল্ট হয়ে যাবে আর এখন থেকে সত্যি কথা যারা রিটার্ন দিবে আমি আসলে আমি তাদেরকে চাই না অ্যাকচুয়ালি চাই না আর দরকার নাই আমি আসলে এত রুড না কিন্তু এখন আসলে এই আজকে 3-4-5 বছর হয়ে গেছে আমি আসলে আমি আর সহ্যই করতে পারছি না কারণ এমন অবস্থা এত কষ্ট করে করে প্রোডাক্ট দিতে পারছি না আর তারপর হচ্ছে তারা রিটার্ন করছে রিটার্ন কি তারা ফোনই ধরে না তারা ভুলে যায় এটা কেন আমি কি করব মানে আর ভাল লাগে না এমন হতো যে দেখলো দেখে দেখে আমার গায়ে হচ্ছে না আমার সাইজে হচ্ছে না আমার প্রবলেম আছে প্রোডাক্টে প্রবলেম তখন তো সেটা আমি মানবই যে হ্যাঁ এই প্রবলেম হয়েছে সেটা কিভাবে কি করবে যে জিনিসটা ইনটেক যেটা আপনি রিসিভ করলেন না এটা আমি কি করে মানি তাহলে কেন অর্ডার করলেন এটা অনলাইন এটা দোকান আপু একটা আপনারা দোকানে গিয়ে কেনাকাটা করেন তারপরও দোকানে গিয়ে কেনাকাটা করেন আপনারা জানেন এটা কিন্তু অনলাইনও একটা শপ একটা দোকান এখানে অনেক রুলস আছে কিন্তু আপনারা যেটা করছেন যে আমি অর্ডার করেছি আমি নিব না টাকা খরচ করে আমি সে সিলেক্ট পাঠালাম আমার মনে হলো আমি নিব না আমি অর্ডার ক্যান্সেল করে দিলাম এগুলোও কিন্তু দায় নিতে হবে আল্লাহর কাছে এটা মনে রাখেন ঠিক আছে এগুলোর দায়ও নিতে হবে প্রত্যেকটা জিনিসেরই দায় আছে ছোট্ট কথা দিয়ে কথা না রাখা কিন্তু একটা বড় মানে গুনার কাজ হ্যাঁ এগুলো একটু মাথায় রাখবেন আপনি হয়তো ভাবছেন যে আমার কি আমি তো নেই নি দাও না সেটিং হিজাব করে দেখেন আমি তো নিলাম না কিন্তু এটা যে একটা আপনার প্রোডাক্টের পিছনে আমি একটু পোশাকটা পড়ছি একটা মিনিট আপনার এই পোশাকের পেছনে কত মানুষের হাত থাকে যদি দেখতে পারতেন আমি দেখাবো আমি তো সময় পাই না আমার ফ্যাক্টরি গুলোতে ভিজিট করার আমি একদিন দেখাবো আপনাদের যে কতটা কষ্ট আমাদেরকে করতে হয় এই যে এখানে কত মানুষ কাজ করছে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট গুছাচ্ছে ভাঁজ করছে আয়রন করে সুন্দর করে আপনার কাছে পাঠাচ্ছে ফিনিশিং দিচ্ছে তারপর সেগুলো র্যাপিং প্যাকিং তারপরে সেগুলো ডেলিভারি সেকশনে যায় সেটা আর একটা সেকশন মানে কত কিছু তারপর আপনাদের প্রোডাক্টের হিসাবের সেকশন কত কিছু থাকে সো একটু বোঝার আসলে অনলাইন মানে কিন্তু এটা না যে আমি প্রোডাক্ট রেখে দিছি আর পাঠাই দিছি খুব সহজ খুবই জটিল যারা কাজ করে তারা বুঝতে পারে তুমি এখানে লাগাও আগে আচ্ছা একটা মিনিট আমি দ্বিতীয় ডিজাইনটা পড়ছি একটুখানি ওয়েট করুন তাড়াতাড়ি করো মিম নড়াচড়া করো না কেন তুমি খাইছো না তাইলে দ্রুত করো দ্রুত নাও ওই পাশে আসো এর একটা পিন লাগাই দিতে কত সময় লাগে
ধরো আচ্ছা একটা হিট ডিজাইন করছি, এটাও হিট, এটাও হিট ডিজাইন, সবার পছন্দের। ওকে, সিম্পলিসিটি ইজ দ্য বেস্ট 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 বিউটি, সিম্পলিসিটি ইজ দ্য বেস্ট বিউটি। খুব সুন্দর বাটন গোর্খাটা আজকে আবার চলে এসেছে, আজকে দুইটা নতুন কালার দেখাবো। বাটন গোর্খা যেটা আমরা প্লেন সবসময় ইউজের জন্য বেস্ট গোর্খা, মানে যারা যারা বাটন বোরখার জন্য, এর আগে বাটন বোরখা আসলে কিচ্ছু নাই আমার কাছে, একটা সাম মানে একটাও আমি মানে ডিসকাউন্ট লাইভে দেখাতে পারি নাই টোটালি। সো বাটন বোরখাটা আজকে তোমরা পেয়ে যাচ্ছ, প্রথম কালারটা হচ্ছে কফি কালার, একটা পাশে এরকম চেন করা থাকবে, পকেট থাকবে। একটু ক্লিয়ার আমি বলে দিই, সামনে থেকে তিনটা করে, একটা দুইটা তিনটা, তিনটা করে করে বাটন থাকবে এবং ম্যাচিং বাটন, হাতাতে এরকম প্লেট টাইপের থাকবে, প্লেটের উপরে এরকম বাটন করা থাকবে, সামনের পোর্শনে কিন্তু এরকম প্লেট, প্লেটের উপরে বাটন। ওকে, এই পাশেও তাই, পুরোটা হচ্ছে প্লেট দিয়ে তারপর হচ্ছে বাটন গুলো বসানো থাকবে। ওকে, একটা পাশে পকেট রয়েছে, হিজাব রয়েছে এবং আমাদের কিন্তু হিজাবেও বাটন থাকবে। ওকে, হিজাবেও কিন্তু এই যে এরকম বাটন ডিজাইনটা থাকবে, তিনটা করে বাটন লাগানো থাকবে, খুবই সুন্দর। মানে সিম্পলিসিটি ইজ দ্য বেস্ট বিউটি, যারা সিম্পল সুন্দর বোরখা পরতে চান আজকে এই সুন্দর বোরখাটা নিয়ে নেবেন, যেটা দুবাই চেরির হিজাব থাকবে। আমি যে হিজাবটা পরে আছি আজকে, সেটিং হিজাব পরে আপনাদেরকে দেখাচ্ছি, যেটাতে কোন রকম পিন আপ করতে হয় না, জাস্ট দুই পাশে আমি একটু উঠিয়ে রেখেছি। এই হচ্ছে আমাদের আজকের সুন্দর বাটন বোরখাটা, ফুল দুবাই চেরির বোরখা, এটা সাথে থাকছে হিজাব, এটার সাথে থাকবে নিকাব। যারা অফিস করেন সবসময় রাফিজের জন্য প্লেন সিম্পল কিছু পছন্দ করেন, মাস্ট বি এটা পারচেস করে ফেলবেন আজকের এই সুন্দর বোরখাটা। প্লেন বোরখা যাদের পছন্দ, প্লেন বোরখা সবসময় বলে না আপু অনেক গর্জিয়াস বোরখা হয়ে যায়, অনেক কিছু থাকে, কিন্তু প্লেন বোরখা গুলো কিন্তু আমরা সবসময় করি, প্রত্যেক সপ্তাহে কিন্তু প্লেন টাইপের সিম্পল বোরখা গুলো চলে আসে। সো এটার কিন্তু হিজাব থাকবে, নিকাব থাকবে। ওকে, ফুল সেট হিজাব নিকাব, নিকাবটা নোজ নিকাব থাকবে, নিকাব নোজ নিকাব। ওকে, ফুল সেট দুবাই চেরি, 50 থেকে 58 পর্যন্ত আপুরা আজকে এটা পারচেস করতে পারবেন, দামটা মারাত্মক কম। আপনারা জানেন এই টাইপের, এই টাইপের প্লেন বোরখাটার প্রাইস আপনি মিনিমাম 1700 টাকা হয়, মিনিমাম 1680 টাকা, 1700 টাকা, 1750, 1800 টাকার এই টাইপের ফিনিশিং এর বোরখাগুলো আসে। বাট কালারফুল থেকে আপনারা ফুল সেট হিজাব সহ আজকে পারচেস করতে পারবেন, এই দামে কিন্তু আর পাবেন না, আগেই বলে রাখি। এই দামটা লাস্ট দাম আমরা দিয়ে দিলাম, ওকে, লাস্ট দাম কিন্তু এটা থেকে গেল আমাদের কত প্রাইস, না 1750 না, প্রাইস হচ্ছে মাত্র, আমি ভাবছি 1650 বলবে, 1580 টাকা, 1580 টাকার আপু ফুল সেটের বোরখা। হাতার পোর্শনটা দেখে নেন, এরকম প্লেট করা থাকবে ডিজাইনটা, সিম্পলিসিটি ইজ দ্য বেস্ট বিউটি। প্রিন্টের সালিমানা আপু, আমি এখন সিম্পল একটা সুন্দর বোরখা দেখাচ্ছি, যারা অফিস ইউনিভার্সিটির জন্য সব সময় রাফ ইউজের জন্য সুন্দর বোরখা চান, এই বোরখাটা পারচেস করে ফেলবেন। কি কি পাচ্ছেন, হিজাব পাচ্ছেন, নিকাব পাচ্ছেন, ওকে, সবকিছু সহ কিন্তু এই বোরখাটার প্রাইস থাকবে 1580 টাকা, যেটা আসলে চিন্তার বাইরে, 1550 না রে আপু, 1580, 1580 টাকায় আজকের দুবাই চেরির সুন্দর বোরখাটা। এটার আরো একটা কালার আমি দেখাবো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, এই বোরখাটা খুব তাড়াতাড়ি সোল্ড আউট হচ্ছে। আমি এর আগে বললাম না যে আমি ডিসকাউন্ট লাইভে একটা দেখাতে পারিনি, যে একটা পিস যদি রিটার্ন আসতো, একটা পিসও আমরা রিটার্ন পাইনি, এটা দেখাতে পারিনি। সো এইগুলা কিন্তু খুবই খুবই মানে প্রয়োজনীয় বোরখা। আপু বেল্ট নাই, আপু বেল্ট দিইনি, বেল্টের আসলে এটাতে দরকার নেই, অ্যাকচুয়ালি প্লেন বোরখা, তো আমার কাছে মনে হচ্ছিল এটা বেল্ট না দিয়ে একদম প্লেনই সুন্দর লাগছে। দেখেন, প্লেন সবসময় করবেন, রাফ ইউজ করবেন, কালারটা একদম চকলেট কালার, চকলেট কফি যেটাকে বলে, খুব ব্রাইট লাগে কিন্তু এই কালারটা বললে, সো চকলেট কফি কালার, অফিস ভার্সিটি বাইরে রেগুলারলি পরার জন্য বেস্ট কালার এটা। ওকে, এরপরে চলে যাবো এটার আরো একটা কালার, ওটাও আমি দেখাবো। এটার জন্য স্ক্রিনশট দিয়ে পেজে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলেন, প্রাইস 1580, মিস করেন না এই দামের এই পোশাক, মিস করবেন না, 1580 টাকা তো কিচ্ছু না। যদি এইটা আপনি ফুল সেটের এরকম একটা সুন্দর বোরখা পেয়ে থাকেন, এটা ইনার হিসাবে ব্যবহার করতে পারবেন, উপরে কেপ কোটি দিয়েও করতে পারবেন। ওকে, আর যারা প্লেন প্লেন পরেন তাদের জন্য তো বেস্ট, যে আমার হিজাব সরাই দেয়। আচ্ছা,
আপু কালো হবে না রে আপু এটা কালোটা নাই কালোটা আসে নাই এবার সবুজ রঙের যারা কেব আবার আনো আগে ওটা শেষ হয়ে গেছে আপু সাইজ আপু 50 থেকে 58 আজকের এই বাটন বোরকাটা 50 থেকে 58 এখানে কিন্তু প্লেট থাকবে পুরোটা প্লেট নিচে চলে গেছে তারপর হচ্ছে টোটাল কতগুলো বাটন জানি বলা 36টা বাটন পুরো বসানো থাকবে এই বোরকাটার মধ্যে 36 36টা বাটন আর আজকে আমরা কিন্তু হিজাব দেখাবো সো কোথাও যাওয়া যাবে না যদি ভালো কিছু হিজাব কিছু নিতে চান তাহলে একটু কষ্ট করে লাইভে থাকতে হবে আচ্ছা আপু ফাইজানো ঠিক আছে কালার দেখাও দেখাচ্ছি আপু একটু পরে নেই ওই কালারটা এরপর আমরা অন্যগুলোতে চলে যাই ঠিক আছে একটুখানি পরব আপু কিন্তু পাই নাই রিটার্ন আসলেও নক করে না আপু সালিমা কি বলবো বলো রিটার্নের ব্যাপারটা আমি বলি আমাদের কিন্তু যেগুলো মানে রিটার্ন আসে আমি শনিবারে চেষ্টা করি সেগুলো দেখানোর জন্য আর আসে তো খুবই কম যেগুলো আসে সেগুলো আবার কি করে যে অর্ডার থাকে যে অনেকে আগে থেকেই ওনারা হচ্ছে আগে পেয়ে যায় ঠিক আছে ওই প্রত্যেক দিনই নকটক করে আপু এটা আছে নাকি ওটা তখন তারা হঠাৎ করে পেয়ে যায় আমি প্রথমে কফি চকলেট কালারটা দেখালাম একদম চকলেট কফি কালারটা এরপরে আমি আরো একটা কালার করি কেন কেন তার বুদ্ধি বলো তো বুদ্ধির ঢেকি বুদ্ধি কি ঢেকি হয় না হয় না গোপাল ঘরে ঢেকি সেটা আমার কি জিনিস আচ্ছা দাও কি যাবো আচ্ছা নেক্সট কালার আপু দুই এক কালার দুই একটা কালার দিয়ে করব আচ্ছা সালিমা আসবে নতুন সালিমা আমরা করতে দিয়েছি কবে যে আসে স্লো কাজ করছে হ্যাঁ দেখো প্রত্যেক দিনই এত এত প্রোডাক্ট রেডি করাই তো আসলে তো ডিফিকাল্ট বলো কত ফ্যাক্টরি লাগে বোঝো কারণ প্রত্যেক দিনই সব আপুদের জন্য করতে হয় আপু এখানে তো আমাদের আপুরাও আবার বেশি আমি তো 10টা 15টা 50টা করতে পারি না অল্প অল্প হলে তো প্রত্যেক দিন 10টা করে ডিজাইন দেখাইতাম দাঁড়ো এটা একটু সরাই নি হ্যাঁ ওয়েট হ্যাঁ আচ্ছা দ্বিতীয় কালার আল্লাহ কালারটা এমন লাগে কেন পার্পেল কালার লাগছে জানি কেমন কেমন আমি যে কি বুঝাই কি যে দেখাই আমি কি করব আচ্ছা আমি এখন যে কালারটা পরে আছি সেটা হচ্ছে বেগুনি রং যারা একটু ডিপ কালার করতে চান যে আপু বাচ্চাকে নিয়ে সবসময় বাইরে যেতে হয় নিচে ময়লা ভরে আমার কাছে মনে হয় কি প্লেন বোরখা গুলো সবসময় ইউজের বোরখা গুলো একটু ডিপ কালার নেওয়াটা মানে বেটার ওকে একটু ডিপ কালার নেওয়াটা বেটার আচ্ছা একটু হিজাবটা সুন্দর করে পরে নিই এই যে আমি কিন্তু সেটিং হিজাব পরে আছি জাস্ট হিজাবটা আমি এখন পরে দেখাবো আপনাদেরকে সো আমি যে বোরখাটা পরে আছি এটাও কিন্তু বাটন বোরখার দ্বিতীয় কালার যেটা হচ্ছে পার্পেল কালার বেগুনি রং সুন্দর ডিপ বেগুনি কালার পুরোটা বাটন বসানো থাকবে হাতার এখানেও কিন্তু সেম কালারটা হচ্ছে একদম বেগুনি কালারের অনেক সুন্দর মানে পপ আপ করে এরকম একটা বাটন আর এই জায়গা থেকে হচ্ছে এরকম প্লেট থাকবে এই জায়গাতেও প্লেট থাকবে সামনে থেকেও কিন্তু দিয়েছো কোনটা আচ্ছা ওকে আচ্ছা এইটা হচ্ছে পার্পেল কালারটা এক পাশে পকেট থাকবে একটু আমি দেখাবো বাটন এই যে এরকম পার্পেল পার্পেল কালারের বাটন থাকবে ঠিক আছে এই যে এরকম বাটন থাকবে আর সাইডের পোর্শনটাও কিন্তু এরকম সাইডের পোর্শনটাও কিন্তু এই টাইপের থাকবে ফুল সেটের প্রাইস 50 থেকে 58 পর্যন্ত 36টা বাটন লাগানো থাকবে এই বোরখাটায়
প্লেন সুন্দর বোরকা সিম্পলিসিটি ইজ দা বেস্ট বিউটি যারা এই মতবাদ মেনে চলেন তাদের জন্য এই বোরকাটা মাস্ট সাথে রয়েছে হিজাব নিকাব ফুল সেট 1580 টাকায় আজকে এই বাটন বোরকাটা পাবেন যেটা পার্পল কালার বেগুনি রং সুন্দর বেগুনি রং ওকে কারণ অনেকেই আছেন হালকা হালকা সুন্দর মানে একদম প্লেন প্লেন চান আচ্ছা হিজাবটা দাও সেটিং হিজাবটা দাও সেটিং হিজাবটা আমি একটু দেখাই এই হচ্ছে আমাদের সেটিং হিজাব আরো একবার সেটিং হিজাবটা দেখাই কারণ অনেক আপুরা যারা নতুন আছেন তারা অনেকেই সেটিং হিজাব পড়তে জানেন না সেটিং হিজাবের পেছন পোরশনটা এন্ড ফ্রন্ট দেখাই ছোট মাথা এখানে দেখেন ছোট এন্ড এটা হচ্ছে বড় মাথা প্রথমে ছোট মাথাটা পরবেন সুন্দর করে এই হচ্ছে ছোট মাথাটা পরা জাস্ট পরা শেষ এরপর বড় মাথাটা নেবেন নিয়ে জাস্ট মাথাটা এই যে দিয়ে দিবেন পরা শেষ এটাকে যত টানবেন ফিটিং হবে এই যে এখন আপনি চাইলে এটাকে সুন্দর ঘুরিয়ে বড় সরো করে এভাবে পড়তে পারেন যদি আপনি মনে করেন যে আমি বড় করে একদম বড় করে পরব সেক্ষেত্রে যেরকম বড় করে পড়তে পারেন আল্লাহ ক্যামেরায় কি ডিস্টার্ব করতেছে এরকম বড় করে পড়তে পারেন ঠিক আছে যারা হচ্ছে ফুল বডিটাকে কভার করে পড়তে চান এভাবেও পড়তে পারবেন অনেক হেলদি আপুরা আছেন যে এভাবে বেশি পড়তে পছন্দ করেন বা যারা ফুল পর্দার জন্য চলেন তারা কিন্তু এরকম করেই হিজাবটা বেশি পড়তে পছন্দ করেন এভাবেই পরে ফেলবেন ফুল পেছনটাও একটু দেখাই এরকম থাকবে হচ্ছে হিজাবটা কালারটা আসলে একটু ডিস্টার্ব করছে ক্যামেরাতে কালারটা অত ভালো বোঝা যাচ্ছে না কালারটা হচ্ছে বেগুনি রং ঠিক আছে পার্পেল কালার সো আজকের এই পার্পেল কালারটা বাটন বোরখাটার ফুল সেটের প্রাইস আপনারা পাবেন 1580 টাকায় সেট ওকে আচ্ছা দেখিয়ে দিলাম আপু আগেরটা আবার দেখেন আপু আগেরটা কফি চকলেট কফি আপু চকলেট কফি কালার ওকে আচ্ছা এরপর আসেন আমরা হিজাবে চলে যাই এটাও দাও কফিটা ইয়েটাও দাও দুইটা আমি দেখিয়ে দিচ্ছি দেখেন এই যে দুইটা বাটন বোরখা দুইটা বাটন বোরখা হাতাতে থাকবে সামনে থাকবে হিজাবে থাকবে ফুল সেট 1580 এইগুলো না নিলে মিস করবেন খুবই দ্রুত করে এই সিম্পল বোরখা গুলো অর্ডার করে ফেলেন সব সময় রাফ ইউজ করবেন ফুল সেট পাবেন ওকে 1580 টাকায় সেট একটা পাশে পকেট থাকবে কিন্তু এই বোরখা গুলো যারা রাফ ইউজ করতে চান বিশেষ করে যারা ওমরায় যেতে চাচ্ছেন অনেকেই প্লেন বোরখা চান প্লেন বোরখা নিয়ে নেবেন আপু প্রথমটা দেখান আপু প্রথমটা কি ও আচ্ছা প্রিয়া আচ্ছা আরেকবার ধরো প্রিয়ার প্রিয়া আমি দেখেছি আজকে একেবারে রোজ পিঙ্ক কালারের প্রিয়া দেখিয়েছি রোজ পিঙ্ক কালারের প্রিয়াটা এর আগে রোজ পিঙ্ক আসেনি অন্যান্য কালারগুলো এসেছিল আজকে রোজ পিঙ্ক চলে আসছে আচ্ছা রোজ পিঙ্ক কালারের প্রিয়া যারা প্রিয়া নেবেন তাড়াতাড়ি করে আমি জানি না এতক্ষণে আছে কিনা তারপর দেখিয়ে দিচ্ছি ফ্রন্টে হচ্ছে এরকম প্রিন্ট থাকবে যেটা কোরিয়ান ডাবল জর্জেট ফ্রন্টে থাকবে ফ্রন্টে থাকবে ওকে ফ্রন্টে থাকবে এন্ড উপর থেকে হচ্ছে এরকম কুচি করা থাকবে দেখেন খুবই প্রিটি পেছন পোরশনটা পেছন পোরশন ফ্রন্ট পোরশন এটার সাথে হিজাব পাবেন ম্যাচিং নিকাব পাবেন বেল্ট পাবেন প্রিন্টের ফুল সেটের প্রাইস থাকবে মাত্র 1750 টাকায় 1750 টাকায় আপু একটা পার্টি বোরখা পাবেন এটা আপনি সবসময় করতে পারবেন যে কোনো দাওয়াতেও পরে যেতে পারবেন 50 থেকে 58 আজকের প্রিয়া ওকে এবং আমি যেটা আজকে পরে আছি সিম্পলিসিটি ইজ দ্য বেস্ট বিউটি হালকা সুন্দর মানে একদম লাইট ডিজাইনের মধ্যে এখান থেকে পার করা থাকবে মানে জাস্ট এরকম ইয়ে দেওয়া থাকবে অ্যান্ড ফ্রন্ট থেকেও কিন্তু থাকবে এবং পুরোটা বাটন বসানো থাকবে এইটারও কিন্তু প্রাইস 1580 আচ্ছা আপু আপু আজকে কেয়া দেখাবে না আপু আজকে কেয়া নাম কালো ছাড়া অন্য আপু কালো কেয়াটাই বেশি চায় সবাই খাস পর্দার বোরকা বানাতে পারো না ফরজানা খান আপু আপু আমি প্রায় আমি খাস পর্দা বলতে কোন টাইপের ডিজাইন সেটা আমাকে বুঝতে হবে আপু কারণ পর্দা করে কিন্তু অনেক কিছুই এখন পরা যায় ঠিক আছে এটার উপরেও যদি কেউ এই হিজাবটা না পরে জিলবাব টাইপের একটা বোরখা পরে মানে খিমার পরে তাহলে কিন্তু খাস পর্দা হয়ে গেল সো আমাদেরকে বোরখা নিতেই হবে বোরখা ছাড়া কোনো খাস পর্দা নাই এখন আমি পার্পেল ডিপ পার্পেলের উপরে ব্ল্যাক কালারের বড় একটা জিলবাব পরে নিলেও কিন্তু আমার খাস পর্দা হয়ে যাবে তো এটা আপনারা বুঝে বুঝে নিবেন কে কিভাবে পরবেন ওকে আচ্ছা
আমি কালকে কিছু দেখিয়েছিলাম কালকের সিমিলার কয়েকটা দেখাবো কালকের গুলা সব সোল্ড আউট কিন্তু ওই টাইপেরই সিমিলার আমি কিছু দেখাবো যেগুলো ব্র্যান্ডেড সেগুলো আমি শুরু করে দাও এখান থেকে শুরু করো তাড়াতাড়ি আচ্ছা ব্র্যান্ডের গুলো আমি দেখাবো হিজাব এগুলো কিন্তু আমার কাছে খুব লিমিটেড এজন্য কালকে আসলে আমি এগুলো দেখাতে চাচ্ছিলাম না অ্যাকচুয়ালি কারণ এগুলো নিয়ে ঝামেলা বেশি হয় একটার জন্য অনেক আপুরা এসএমএস করে একটু দ্রুত করে নেবেন আচ্ছা এটাও কিন্তু ব্র্যান্ডের লোগোটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক ব্ল্যাক এন্ড অ্যাশ ব্ল্যাক এন্ড অ্যাশ অনেক চওড়া বড় সরো হিজাব সো এটার জন্য অর্ডার করবেন হবিরে হবিরে ঠিক আছে হবিরে হবিরে বরিশালের ভাষা বলতেছি না 1 2 3 দাও এরপর একবার করে দেখাবো হ্যাঁ আমি জাস্ট একবার করে পরব আপনারা চট জলদি স্ক্রিনশট নিয়ে নেবেন যেসব কালার দেখাবো সব বোরখার সাথে পড়তে পারবেন আর সবই হচ্ছে ব্র্যান্ডেড প্রিন্টের মধ্যে যেগুলো নিয়ে নর্মালি 1500-2000 টাকা হয় আচ্ছা প্রাইস গুলো হচ্ছে 380 টাকা 380 টাকায় একটু দেখেন এটা ব্রাউন টাইপের এবং তার সাথে হচ্ছে এরকম ব্ল্যাক এন্ড হোয়াইট এর কাজ দেখেন যে কোনো বোরখার সাথে পরে ফেলতে পারেন আমি এই যে পার্পল বোরখাটা তো ভালো লাগছে সবকিছুর সাথে পরতে পারবেন 1 2 3 প্রাইস বলে দিয়েছে 380 প্রত্যেকটা বড় সরো ভিসকস কটনের মধ্যে হিজাব প্রত্যেকটা বড় সরো ভিসকস কটনের মধ্যে হিজাব এটা গ্রিন এন্ড ইয়েলো গ্রিন এন্ড ইয়েলো গ্রিন এন্ড ইয়েলো সুন্দর না প্রত্যেকটা সুন্দর 1 2 3 ভিসকস কটন খুব সুন্দর গ্লেজি হবে 380 টাকা করে পড়বে প্রত্যেকটা আমি খুব দ্রুত দেখাচ্ছি যেন সময় কম লাগে প্রত্যেকটা মাথা নষ্ট করা প্রত্যেকটা ইস এটা কি সুন্দর 1 2 3 দন্দন 380 খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে এগুলোর জন্য হ্যাঁ এগুলো ওয়ান পিস করে এগুলো সব বাছা বাছা প্রোডাক্ট মানে যেগুলো যেগুলো একদম হিট সেইগুলা এটা কি সুন্দর প্রত্যেকটা সুন্দর অস্থির অস্থির সুন্দর সুন্দর না অফ হোয়াইট এর মধ্যে দেখেন বারবারি প্রিন্টে আল্লাহ আল্লাহ আমি নাম বলতেছি কেন তাড়াতাড়ি নিবেন নাম বলা যাবে না সুন্দর না 380 টাকা একবার করে দেখাবো দাও আল্লাহ মিম আমার তো এগুলো লাগবে একটাও তো আমি পাবো না এটা আমার জন্য না ও আমার সাথে শত্রুতা করে একটাও পাবো না আমি একটাও লাইভ এর পরে আমি দেখবো কি সব তামা তামা কালকের গুলো কালকের গুলো নিয়েই মারামারি আমি বলছি একটা ক্যান্সেল করো লাস্টে বলছি কিন্তু তাও আমাকে দেয়া হয় নাই আচ্ছা এটা দেখো ব্ল্যাক এন্ড হোয়াইট ব্ল্যাক এন্ড হোয়াইট এই যে লোগো দেখে নাও 380 টাকা খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে এগুলোর জন্য এইটা ব্লু আল্লাহ এটা তো কি করে এটা কিভাবে ওরা লাগায় বুঝলাম না এইটা একটু দেখেন এটা লাইট স্কাই এর মধ্যে লাইট স্কাই এগুলো সব সময় পরে আপনি অফিস করতে পারবেন ইউনিভার্সিটি যেতে পারবেন সব সময় ড্রেসের সাথে ম্যাচ করতে পারবেন খুব সুন্দর সুন্দর 1 2 3 আপু দেখেন
এইটারই একটা কালার খুব সুন্দর কিউপ্লেটটা তামা তাসমাই ইস এটা কি সুন্দর অরেঞ্জ এন্ড কফি অরেঞ্জ এন্ড কফি অরেঞ্জ এন্ড কফি মার্কেটে অনেক কিছু পাবেন কিন্তু আমি যেগুলো দেখাবো সবগুলোই হচ্ছে ব্র্যান্ডেড এন্ড বাছা বাছা এন্ড যেটা পরবেন ওটাই সুন্দর লাগবে এটাই কথা মার্কেটে গেলে কিছু খুঁজে পাবেন না দুনিয়ার হিজাব একটাও পছন্দ হয় না তখন কিন্তু এগুলো একটা একটা করে আমার বাছা তো এগুলার অপছন্দের কিছু না কালোটার কফি এটা এটা পরবো না এটা দেখাইলেই শেষ অরিজিনাল একেবারে ব্যাগের সাথে ম্যাচ থাকবে আমার না এরকম একটা ব্যাগ কফি কালার কেমন লাগবে চল এটা বিক্রি হয়ে গেছে আচ্ছা অ্যাশ অ্যান্ড হচ্ছে হোয়াইট অ্যাশ হোয়াইট এটা ছোট ছোটর মধ্যে যারা কালো সাদা পড়তে চান কালো সাদা অ্যাশের মধ্যে একটা দেখাই ঠিক আছে এটাও সুন্দর আমি কোন রকম প্যাচায় দেখাচ্ছি যেন তাড়াতাড়ি করে দেখাতে পারি সাদা কালো মানে অ্যাশ কালো অ্যান্ড হোয়াইট আপু ব্ল্যাক জিল বাপ চাই ঠিক আছে কি হবে কি হবে আচ্ছা যেটা আমি দেখাচ্ছিলাম সেটার কালার সেটার কালার এটা কফি কালার ওকে এটা হচ্ছে কফি কালার দেখো এটা হচ্ছে কফি কালারটা এটাও সুন্দর 380 অনেক বড় সরে ভিসকস কটনের উপরে আপু সাদি আপু আচ্ছা আমি ট্রাই করব আপু ট্রাই করব আপনার কথাটা ট্রাই করব আচ্ছা এইটা হচ্ছে এটা একটু এভাবে দেখাই সুন্দর না এটা একটা কেমন জানি একটা কপার টাইপের কালার অ্যান্ড অরেঞ্জ কি সাজি আমার না দুইটা পছন্দ হয়ে গেছিল ওই দুইটা যে নিয়ে চলে গেছে ওইটার ওটাকে বাঁচাও কই কালার আচ্ছা নাও ধরো আপু প্রত্যেকটা বড় হিজাব ইস এটা সুন্দর এই হিজাবটা দেখেন কি প্রিটি এটাও কপার গোল্ডেন টাইপের একটা কালার তার সাথে হোয়াইটের একদম ইয়ে কালার এই যে পাতা কি বলে এটা সেঞ্চুরি পাতার সুন্দর না এটা অনেক সুন্দর এটা অনেক এটা আমি আপনাকে বলি এটা যখন মাথায় প্যাঁচাবেন এটা একটা ডিফারেন্ট ইয়ে আসে লুকটা অন্যরকম আসে আবার পিছনে পড়বে আপনার পাতাগুলা সুন্দর না এটা অনেক সুন্দর এটা দেখেন অনেক সুন্দর সব হচ্ছে ভিসকস কটনের মধ্যে আচ্ছা আর একটা দেখাই এটা অরেঞ্জ অ্যাশ এটাও তোমরা রাখতেছো এগুলো আবার লাগাই রাখবে হ্যাঁ অরেঞ্জ অ্যাশ হোয়াইট এটাও খুব সুন্দর দেখেন যারা একটু মাল্টি মাল্টি কালার চান একটু বাসন্তী লাইট লাইট হচ্ছে ব্ল্যাক অ্যাশ এরকম এটাও সুন্দর 1, 2, and 3 ওকে এরপর হেরফের হেরফের দেখো কালকে এটা দেখাইছিলাম এটা কইছিল এটার অন্য কালার দেখাইছিলাম ব্লু রাখো রাখো এটা রাখো একটা অন্তত আমাকে দাও রাখো না সিরিয়াসলি রাখো আমি আরো কয়েকটা সিরিয়াস সিরিয়াস জিনিস দিয়ে দিছি আমার এখন মাথার মধ্যে চোখের মধ্যে ঘুরতেছে সিরিয়াস জিনিস দিয়ে দিছি আচ্ছা এটা হচ্ছে টাইগার প্রিন্টের টাইপের কফি কালারটা খুবই সুন্দর 1, 2, 3 লেমন করো কেন তুমি আমার সাথে জটিলতা করতেছে মিম আমার মানে কিছু ভাল লাগতেছে না একটা হিজাবও পাইতেছি না সব নিয়ে চলে যাচ্ছে একটা করে দেখাইতেছি দুইটা তিনটা করে নিয়ে যাচ্ছে এটা দেখেন খুব সুন্দর এটা এগুলো নাই আপু এগুলো বাছা বাছা কতগুলো ব্র্যান্ড এরকম কারাকারি করে আমি কতগুলো নিয়ে আসছিলাম আর দাও ওইটা কি দেখি এটা আমার পছন্দ হলো আমি
দাঁড়াও দেখতে দেখে নাও এই দিকে বসো কি আচ্ছা আমি আর দেখাই দিছি এই দেখো আমি ডাবল ডাবল করে আছি এটা দেখানো হয়নি তো এই যেটা कालो गोर्खा बोलें कॉफी गोर्खा बोलें ब्लू गोर्खा बोलें देखें ब्लू गोर्खार साथ मैं प्रिंटेर गोर्खा गुलो एक कलर जो गोर्खार साथ খুব সুন্দর লাগে আবার চাইলে আপনি ড্রেসের সাথে পড়তে পারবেন ওকে প্রাইস 380 টাকা করে একটা খুব সুন্দর দেখাই এটা আমার খুব পছন্দের এই যে এরকম মাল্টি কালার থাকবে মাল্টি গুলো না সব ড্রেসের সাথে বোরকার সাথে অ্যাড হয়ে যায় মাস্টার্ড সুন্দর এটা আপু প্রাইস বলে দিয়েছি 380 টাকা আপু মেলাবার বলেছি এই যে দেখেন এই যে সুন্দর না এটা কিউট টাইপের একটা কিউট এটা উল্টাটা দুরছে মানে এই পাশে উল্টা হ্যাঁ এই যে এই পাশে সোজা দেখো ব্রাইট ওকে 380 একবার করে দেখাচ্ছি আমি সবগুলো ইশ এটা কালকে আচ্ছা কালকে এটা সোল্ড আউট এটা একটা পিস প্যাকেটে পাওয়া গেছে দেখাই দিলাম কারা কারা এটা চাইছিল এখনি অর্ডার করে ফেলো এই যে মাল্টিটা লাইট কফি এন্ড ডিপ কফি খুব সুন্দর ব্র্যান্ডের এই ব্র্যান্ডটা তো তোমরা সবাই চিনো এই জন্য নামটা বলা যাবে না তোমরা একটু দেখে নাও এইটা দেখো এই বোরকাটার সাথে খুব ভালো লাগবে इनार कैप चाचीलाम हेड कवर जेटा हेड कवर देखे नाओ हेड कवर कर फुल हेड टा कवर जरा सब समय पसंद करी गला सह ढाका थाकबे गला सह कर पतला हिजाब हम पतला किछु हलो देखा जाए ना जरा फुल पर्दार जन्य गला सह कवर करते चान अने शाड़ी पड़ते चाय शाड़ी क्षेत्र हिजाब पड़ले पेछने देखा जेते पारे सामने गला देखा जेते पारे से क्षेत्र किन्तु ए फुल कवर हच्छे इनार कैप गुलो खूब दरकार हय एटार प्राइस नर्माली 350 टाका एटा किन्तु आमरा डिस्काउंट प्राइस करेछि 200 टाका 200 टाकाय एटा पार्चेस करते पारबेन ओके ब्लैक कलर ब्लैक कलर इनार कैप 200 टाकाय पार्चेस करते पारबेन ब्लैक कलर इनार कैप फुल कैप जेटाके माथा पर्यन्त हबे सबार जन्य हबे अनेक स्टिचि एटा दर्घ्य एई पर्यन्त चले जाबे ओके सो जारा होच्छे अर्डर करबेन खुबी द्रुत अर्डर करे निये निबेन एगुलो प्राइस होच्छे 200 टाकाय पेये जाबेन 200 टाकाय इनार कैप फुल कवर जेटा 200 टाका आपू रैफेल चाहिए आपू मितु तालुकदार आपू एकटू इनबक्स करे बोले देन आपू हैंड स्लिप गुलो आमी जेटा पोरे आछि ई हैंड स्लिप गुलोर प्राइस होच्छे 150 टाका करे दुटो निले एकटा गिफ्ट किन्तु आछे ए जे एटा जेटा आमी पोरे आछि दुटो निले एकटा गिफ्ट माने बाय टू गेट वन फ्री हातेर ई हैंड कवर गुलो बाय टू गेट वन फ्री ओके बाय टू गेट वन फ्री 150 टाका दिए दुटो किनले एकटा गिफ्ट थाकबे आर होच्छे जारा इनार कैप चाच्छिलेन माथार फुल निकाब जेटा हिजाब हिजाबेर साथे पोरते चान बा अन्यान्य समय जादेर एटा फुल कवरटा दरकार हय गला पर्यन्त जेटा थाके एटार प्राइस 200 टाका 200 टाकाय पाबा ओके एटा स्क्रीनशॉट दिए दाओ না পড়ে ব্লু কালার এটা পার্পল ক্যামেরায় ব্লু লাগছে আমি বারবার এজন্য বলে দিয়েছি যে আমার এই বোরকাটা কিন্তু বেগুনি রং বাট ক্যামেরায় লাগছে ব্লু এটা বেগুনি রং প্রাইস হচ্ছে 200 প্রাইস 200 ইনবক্স আপু হ্যান্ড স্লিভ স্কিন কালার কি আসছে না স্কিন কালার নাই কিন্তু এসে করতে ফুল ইনার ক্যাপ ফুল ইনার ক্যাপ 200 फुल इनर कैप আমার জন্য একটা হিজাব রাখতে চাইছিলাম হিজাব আছে এখানে একটা পিস অবশিষ্ট আচ্ছা একটা জিনিস দেখাই দাও
না এই যে হ্যাঁ এই যে এটা কটা এইটা হ্যাঁ पार्पल कलर जेटा बाटन बोर्खा पुरोटा बाटन छत्तीसटा बाटन दिए बोर्खाटा करा एखाने प्लेटेर उपरे बसानो सामने प्लेटेर उपरे देन होच्छे बसान रही पकेट कलर हम बेगुनी कैमरा देखा जाए लागे कलर नील कलर लागे बाकी बेगुनी रंग ओके और बाटन थाकबे छत्तीसटा बाटन दिए टोटल हिजाब सह थाकबे हिजाबे जे रखम बाटन बसानो थाकबे फुल सेटर प्राइस 1580 टाका विथ हिजाब निकाब ओके सबकिछु सह एटार आमरा दुइटा कलर करेछि एकटा कफी कलर डीप कॉफी कलर पार्पल कलर जेटा तुम्हारा ब्लू कलर देखते ठीक है डीप कॉफी चॉकलेट कॉफी कलर हिजाब निकाब ठीक है हिजाब निकाब सबकिछु फुल सेट 1580 टाका फुल सेटेर दुबई चिली बोर्खाटा और आमी जेटा पड़े आछि एटार प्राइस 1580 टाकाय विथ हिजाब निकाब थाकबे सो एगुलो मास्ट पार्चेस करे फेलबेन कारण सब समय राफ यूजेर जोन्नो एई टाइपेर प्लेन बोर्खार विकल्प किछु नेई एगुलो साथे राखबेन एगुलो एमन होते पारे कोनो केप कोटी दिएओ एगुलो पड़ते पारबेन 1580 फुल सेट आच्छा किछु पोशाक देखाबो पाकिस्तानी लिबासेर मास्टर कपी एकदम मास्टर कपी जेटा ए क्लास मास्टर कपी है सेटा नर्माली तो एगुलोर प्राइस आपु 2500 3000 3500 4000 एरकम दाम थाके स्वाभाविक अच्छा एटार प्राइस कत तो? ओ अच्छा ठीक आछे धरो अच्छा लिबास देखिए दिच्छि आमि एटा होच्छे যেটা মিম বলল যে আপু এটা হচ্ছে 4500 টাকার লিবাস মানে 4500 টাকা দামের এইগুলো যেগুলো ইয়োক করা আই কি জানি নি আই কি এত বড় লোক নি আই কেমনে জানতাম আচ্ছা এটা হচ্ছে ড্রেসটা যারা একটু মনোযোগ দিয়ে দেখবেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের একটা করে খুবই সুন্দর যারা আনকমন কোনো ড্রেস নিতে চান সুন্দর তারা নিয়ে নেবেন পেছনের সামনে फ्लावर प्रिंट करा थाकबे एटा किन्तु नीचे हाँ ए जे एरकम बसबे पेछन पोर्शन टाओ किन्तु एरकम एरकम थाकबे ओके आर फ्रंट पोर्शन टा आमी देखिए दिच्छि एई होच्छे फ्रंट फ्रंटे ए जे दुई पाशे जे पार्टटा थाकबे एई पार्टटा होच्छे आपनी अन्यान्य जायगाय हाताय नीचे एगुलो बसाबेन एटार साथे कि कि थाकछे आमरा आगे सेटा देखि ओके एई होच्छे आमादेर ड्रेसटा एरपरे होच्छे এই ইয়োকটা থাকবে এই ইয়োকটা আপনি চাইলে এই ঠিক এই জায়গাটাতে বসাতে পারেন কিংবা নিচে জাস্ট নিচে বসাতে পারেন একটা কর্নারে আমি দেখাই এটা হচ্ছে একটা কর্নার জাস্ট এটা কিন্তু এমব্রয়ডারি করে বসায় ইয়েরা টেইলাররা কিন্তু এমব্রয়ডারি করে বসায় সো আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক এখানটা ভালো লাগবে তাই না মিম আমার কাছে লাগছে যে এটা এখানে ক্যাটালগেও এই জায়গাটাতেই বসানো যদি কেউ মনে করেন না দেখা যায় না আমি নিচে বসাবো সেক্ষেত্রে নিচে বসাতে পারবেন এই ইয়োকটা থাকবে এবং এটা থাকবে গলায় এটা থাকবে গলায় ওকে এই যে এটা থাকবে এরকম গলাতে গলার এটা আমি একটু দেখাই এরকম সিকোয়েন্স দিয়ে পুরো এমব্রয়ডারি করা রয়েছে এইটা থাকবে গলাতে ঠিক আছে এটা ফ্রন্টে থাকবে আচ্ছা এটার সাথে ওড়নাটা দেখেন খুবই সুন্দর খুবই সুন্দর একটা খুবই সুন্দর
আমি আসলে বোরকার উপরে দেখাচ্ছি তো এই যে ছেড়ে দাও কর্নারটা হ্যাঁ এইটা হচ্ছে ড্রেসটা দেখেন ইয়োক থাকবে সামনে বুকে ইয়োক আর সাইডে এমব্রয়ডারি প্যাচেস ইয়োক করা থাকবে হাতাটা ফুল হাতা হবে ওন্নাটা একদম পিওরের মধ্যে হবে এই সেটটার প্রাইস 2050 টাকা 2050 টাকায় সেট ওকে এটা খুব পছন্দের আমার একটা ড্রেস এটা আমি দেখাই দিলাম অদ্ভুত সুন্দর এবং কটনটা হবে একদম সফট কটনের ওকে সো এটা যখন আপনারা এমব্রয়ডারি করে বসাবেন মারাত্মক সুন্দর লাগবে দেখিয়ে দিলাম এগুলো প্রত্যেকটা আসবে আমি একটা একটা করে দেখাই দিব হ্যাঁ আপু এটা সুতি কটন কসমেটিক্স দেখাবো কবে আচ্ছা দেখাবো আজকে মনে হয় বিকেল একটা লাইভ আছে তাই না সন্ধ্যার পর সন্ধ্যার পর কিন্তু আমাদের একটা লাইভ আছে সেখানে ড্রেস এন্ড হচ্ছে হিজাব সবই মনে হয় দেখানো হবে তো সন্ধ্যা 7টার লাইভটা থাকুক সন্ধ্যা 7টায় কিন্তু আজকে একটা লাইভ আছে আমি তখন ড্রেসগুলো সব সুন্দর মতো দেখাই দিব নে আপু কসমেটিক্স কবে দেখাবো আপু সাবরিনা মল্লিক আপু কি আপু ও আচ্ছা ঠিক আছে সো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা নেক্সট লাইভে আবার দেখা হবে সন্ধ্যা 7টার সময় কিন্তু আজকে একটা লাইভ রয়েছে অবশ্যই সন্ধ্যা 7টার লাইভে থাকবেন ওকে সো আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ